আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবারও চলে আসলাম জান্নাত ফেব্রিক্স থেকে, ঢাকা নিউ মার্কেট 424 নম্বর শপ থেকে। তো এখানে আমরা দেখতেই পাচ্ছেন, আপনারা হিউজ পরিমাণ কালেকশন স্টকে আমরা অ্যাভেলেবেল রেখেছি। কি প্রোডাক্টের? অর্গেন্ডির মধ্যে 3D প্রিন্টের যে নতুন ড্রেস আসছে। আচ্ছা ভিউয়ার্স, মাহে রমজান কিন্তু শেষ, হ্যাঁ, পবিত্র রমজানের ঈদের পর যেই প্রোডাক্টগুলো এসেছে আমাদের নতুন, ওইগুলো আজকে দেখিয়ে দেবো। তো আপনাদেরকে মনে করে দিলাম, মাহে রমজান চলে গেছে। রমজানের অনেক বেশি ব্যস্ততার কারণে চ্যানেলে কোনো প্রকার ভিডিও আমি আপলোড দিতে পারিনি, যার জন্য আমি পার্সোনালি আন্তরিকভাবে খুবই বেশি দুঃখিত। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গেন্ডির ড্রেস। মিডল এজ থেকে নিয়ে শুরু করে ইয়ং জেনারেশন যারা আছেন, যে কোনো আপুরা বানিয়ে পড়লে অনেক সুন্দর লাগবে। আর ওনাটা বড় সাইজের হওয়ার কারণে নামাজ পড়ার জন্য কিন্তু সুবিধা, যেহেতু এগুলো পরে যদি কোথাও আপনারা পার্টি অথবা অকেশনে যান, নামাজের সময় হয়ে গেলে কিন্তু নামাজও পড়তে পারবেন, বড় ওড়না। আর সালোয়ার কাপড়টা ফ্রি সাইজ, চাইলে এটা দিয়ে প্লাজো সিস্টেমে বানাতে পারবেন। এই সেম ডিজাইনটার মধ্যে কালার কয়টা ভাইয়া? সেম ডিজাইনের একটা দুইটা দুইটা কালার, না, এই সেম ডিজাইনের মধ্যে দুইটা কালারই, অ্যান্টিক কালার আর হচ্ছে এই জাম কালার। তো ভিউয়ার্স, কালারগুলো দেখে নেন, আর যদি যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। অন্য একটা ডিজাইনে চলে যাব। তো এখানে কিন্তু অর্গেন্ডির মধ্যে আরও অনেক ডিজাইন আছে ভাই। আরেকটা ডিজাইন খুলে দেখান। অনেক ডিজাইন আছে। তো এগুলো কিন্তু কাজ করা না, এগুলো হচ্ছে প্রিন্টের অর্গেন্ডি। বাট এখন যেগুলো আমি দেখাচ্ছি, এগুলো সবই কিন্তু সিকোয়েন্সের কাজ করা অর্গেন্ডি ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে কী কালার? ব্লু কালার। ভাইয়া ব্লু কালার একটা ড্রেস খুলতেছে। এটা একটু সিম্পল, বাট বানানোর পরে লুকটা অনেক সুন্দর আসবে। আমি একটু দূর থেকে দেখাই। হ্যাঁ, এই দেখুন, বারবার কিন্তু বলে দিচ্ছি ভিউয়ার্স, এগুলো সবগুলোই থাকছে 3D প্রিন্টের মধ্যে। এটা ব্যাক পার্ট। অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন যে ভাই 3D প্রিন্টের ড্রেস দেখাও, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এর আগে ঋষিকা সিল্কের একটা ভিডিওতে আপনারা অনেক বেশি সাড়া দিয়েছেন ভাই ঋষিকা সিল্কের মধ্যে 3D প্রিন্ট আসছে কিনা। তো তাদের জন্য বলে দিতে চাই, কিছুদিনের মধ্যেই কিন্তু চলে আসবে ঋষিকা সিল্কের 3D প্রিন্ট। হ্যাঁ, তো এটার মধ্যে কালার আছে জাম কালারটা পেয়ে যাবেন, সেম ডিজাইনের মধ্যে মাস্টার্ড কালারটা পেয়ে যাবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এখানে কিন্তু আরেকটা কালার দেখতে পাচ্ছি ভাইয়া, দেখাচ্ছি যে মিষ্টি কালার। সেম ডিজাইনের মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, জল ছাপের মধ্যে। এটা আমি আর খুলে দেখাবো না, খুবই সুন্দর প্রোডাক্ট ভিউয়ার্স। এটা এই একটা ব্লু কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা সরাসরি শপে চলে আসতে চান, আমি শপের অ্যাড্রেসটাও দিয়ে দেবো। এখানে একটা সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছি, যারা সিম্পল পছন্দ করেন। আর ইনটেক যে অর্গেন্ডিগুলো আছে, আপনারা বলতে পারেন যে ভাইয়া এত সুন্দর ড্রেস ইনটেক দেখালো না কেন? তো নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো আমি। এগুলো কিন্তু কাজ ছাড়া অর্গেন্ডি ড্রেস। আর যারা সরাসরি জান্নাত ফেব্রিক্স চলে আসতে চান, শপের অ্যাড্রেসটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট 424 নম্বর শপ। এখানে ফোন নম্বর দেওয়া আছে 0167100646। সবাই ভালো থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তীতে নতুন সব ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।